11:14 সকালবেলা, কিন্তু রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে। ভাবলাম বাইরে গিয়ে একটু দেখে আসি সে দৃশ্যটা। রাতে 2-3টের দিক থেকে কী সুন্দর চারিদিকে একদম করছিল সেই সোদা গন্ধ, যেটা আমার খুব প্রিয়। বাইরে গিয়ে দেখলাম খরস্রোতা নদীর মতো ড্রেনের জলগুলো বইছে, মানে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে তার প্রমাণ আরেকটা। এবার এদিক ওদিক চোখ বুলিয়ে দেখছি, কিন্তু যাদের কাজ করার তারা তো ঠিকই কাজ করছে। এই বৃষ্টিতেও দেখো জল দিয়ে যাচ্ছে, জল দেওয়া যে ছেলেটি সেও ভিজে ভিজে নিজের কাজ করছে। তার বাড়িতে বসে বৃষ্টি দেখার মতো কিন্তু সময় নেই। আমরা বৃষ্টি দেখলাম, আর খুব ইচ্ছে হচ্ছিলো এরকম 11:14 বাজে 11:24 যদি ঘুম থেকে উঠতে পারতাম, কতই না মজা হতো। বৃষ্টির দিনে দেরি করে ঘুম থেকে ওঠার মজাই আলাদা।